চলো ঘুরে আসি টিম। এবার চলল হুড্রু জলপ্রপাত দর্শন করতে। রাঁচি শহরের থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এই হুড্রু জলপ্রপাত অবস্থিত। আমরা প্রায় 22 জন এই হুড্রু জলপ্রপাত দর্শন করবার জন্য এগিয়ে চলেছিলাম, হাতে লাঠি এবং দুর্গম সে পথ। প্রায় 500 সিঁড়ি অতিক্রম করে সেই হুড্রু জলপ্রপাতের নিচে নামা যায়। অনেক কষ্ট করে শেষে আমরা এখানে এসে পৌঁছেছি, কিন্তু আমাদের টিমের অধিকাংশ মেম্বারই শেষ অবধি হুড্রুর নাগালে গিয়ে পৌঁছতে পারেনি। অপূর্ব মোহময়ী হুড্রু, অবিরাম অবিশ্রান্ত জলধারা। হুড্রু জলপ্রপাত ভারতের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলায় অবস্থিত। এটি ভারতের 34তম সর্বোচ্চ এবং ঝাড়খণ্ডের উচ্চতম জলপ্রপাত। এটি এই অঞ্চলের অন্যতম বিখ্যাত পর্যটন স্থান। সুবর্ণরেখা নদীর উপর এই হুড্রু জলপ্রপাত তৈরি হয়েছে। হাতের নাগালে এমন সুন্দর জলপ্রপাত দেখে ক্যামেরাবন্দি করতেই হলো। ওপর থেকে নিচে প্রায় 500-র ওপর সিঁড়ি ভেঙে নামতে হয়, কিন্তু সেখানেই শেষ নয়। এরপরেও ফলসের সামনে যাবার জন্য খেবড়ো খেবড়ো পাথর এবং বিপদ সংকুল রাস্তা, কিন্তু সেই সমস্ত বাধা অতিক্রম করেও আমরা শেষ অবধি একদম ফলসের সামনে যেতে সমর্থ হয়েছিলাম। গিয়ে যথারীতি ছবি আগে তুলতেই হবে। আগে ছবি তুলে সেই ছবি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখতে হবে। তাই যথারীতি সবাই নেমে পড়ল, কেউ সেলফি তুলতে, কেউ ক্যামেরায় ছবি, বা কেউ আবার অনুরোধ করলো অন্যকে যে তার একটা সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য। সবার অনুরোধ রাখতেই হলো। আমরা বেশ কয়েকজন অতি কষ্টে নিচে নেমেছিলাম। সাংঘাতিক বড় বড় প্রায় মসৃণ পাথর ডিঙিয়ে নামতে হয়। একবার পা পিছলে গেলে সাংঘাতিক বিপদ। কষ্ট করলে যে কেষ্ট মেলে, তার উদাহরণ বোধহয় এই জলধারা। সুবর্ণরেখার অনেক রূপ দেখেছি, কিন্তু এমন ভয়ানকভাবে ঝাঁপিয়ে পড়তে দেখব স্বপ্নেও ভাবিনি। সমতল পথ অতিক্রম করে চিত্রকূট বা তীরথগড় বা 7 সিস্টার ফলস দেখা যায় বটে, কিন্তু হুড্রু দেখতে গেলে কষ্ট তো করতেই হবে। কিন্তু শেষ পর্যন্ত যা দেখবেন তা আজীবন মনে রাখবেন। বাচ্চাদের নিয়ে নিচে নামবো না ঠিক ছিল, কিন্তু শেষ পর্যন্ত নিচে নেমে ওরা যে পরিমাণ আনন্দ করল তার সম্পূর্ণ কৃতিত্ব পাওনা আশিসদার। এই মানুষটার এনার্জি অনেক যুবককেও ঘায়েল করে দেবে। আর দেবাশিস বাবু পাথরের ওপর দিয়ে লাঠি হাতে যে পরিমাণ দাপিয়ে বেড়ালেন তার তুলনা করা নেহাতি বাতুলতা মাত্র। জ্যোতি স্যার আর বৌদি ব্যস্ত থাকলেন এই পুচকিগুলোকে সামলাতে। সোনালিদি যে কায়দায় ছবি তুললেন তাতে মনে হলো নিচেই নেমেছেন, কিন্তু না, এ ছবি ওপর থেকেই তোলা। জলধারা নিচে ঝাঁপিয়ে পড়ে যে জলাশয় তৈরি করেছে, সেখানে কিছু স্থানীয় মানুষ প্রমোদ বিহারের আয়োজন করেছে। তারা গাড়ির টায়ার দেওয়া বাঁশের ভেলায় চাপিয়ে
একেবারে জলপ্রপাতের জলধারায় স্নাত করার বন্দোবস্ত করেছে মানুষের মগজ বলে কথা। Hundru Falls. যারা আরেকটু সাহস করলেই ক্ষুদ্র জলকণায় নিজের আত্মাকে একটু হলেও শান্তি দিতে পারতেন, তাদের কষ্টকে আর একটু বাড়ানোর জন্যই এই চলচ্ছবির আয়োজন। এখন আমাদের কাছে হুড্রু মানে সুবর্ণরেখার দুর্দান্ত পতন নয়, সে তো ইউটিউব ঘাটলেই পাওয়া যাবে। আমাদের কাছে হুড্রু মানে ভেলায় চড়ে কচিকাচাদের সঙ্গে উন্মাদনা, যেখানে বুড়োরা আর কচিরা একই গোত্রীয়। সত্যি বলতে কি, সমীরই যদি জেদ ধরে বসে না থাকত, তবে এমন অসামান্য অভিজ্ঞতা থেকে আমাদের সত্যিই বঞ্চিত হতে হতো। ফিরে যাওয়ার আগে আমাদের মন পড়ে থাকলো ভেলার দিকে। ছেলেবেলায় কলার ভেলা বানিয়ে পুকুরে দাপিয়ে বেরিয়েছি, কিন্তু এই বয়সে এসে এমন দুর্দান্ত মুহূর্তের সাক্ষী হব কল্পনাও করিনি।